हेलो एंड वेलकम बैक टू आवर चैनल रेनबो स्टाडी सेंटर पक्ष के प्रिय व्यूअर्स देर प्रत्येक के स्वागत आज के आरो एक नतून क्लासे व्यूअर्स तुम्हारा प्रत्येके जानो जे आमरा कार्बन जालानी चैप्टारटी सम्पन्न करब आज के आशा करी आजकल क्लासटी देवार पर तुम्हारे सम्पूर्ण क्लासटी शेष हो जाए कार्बन जालानी ऊपर और नेक्स्ट दिन के अवश्य क्योंकि तुम्हारा लाइटे मैं लाइट चैप्टारे प्रवेश करो और लाइट चैप्टार के जावतियों तुम्हारे जा जा इनकोरिज आज सबटाई क्योंकि क्लियर आउट कर देव तो चलो आजकल क्लासटी झटपट कर शुरू करी। देखो व्यूअर्स कार्बन जालानी थेके सबार प्रथमे जेगुलो जेगुलो आमरा जेनेछि तारपर आजके सबार प्रथमे जेने नेब आमरा कोक सम्पर्के। कोक काके बोले देखो कोन एकटा आबद्ध पात्रे ताहले सबार प्रथम कि आगे ब्यापारटा बुझिए दिई एकटु तारपरे क्राइटेरियाटा लिखे दिच्छि। कोन एकटा आबद्ध पात्रे कयलार वायुर अनुपस्थितिते कयलार अंतर्धम पातन करले उद्वायी पदार्थगुलो पातित हये उबे चले जाए आर कालो रंगेर कठिन अवशेष पड़े थाके जाके आमरा मूलत कोक बोलबो। एबार कम उष्णता जदि हय ताहले जे कोक पाबो ताके आमरा सफ्ट कोक बोलबो आर उष्णता बेशी होले जे कोक पाबो ताके आमरा हार्ड कोक बोलबो। ताहले सबार प्रथम क्राइटेरिया कि कि बुझलाम वायुर अनुपस्थितिते ताई तो वायुर अनुपस्थितिते और एक क्राइटेरिया कि बुझलाम व्यूअर्स जे आबद्ध पात्रे आबद्ध पात्रे वायुर अनुपस्थितिते कयलार अंतर्धम पातन करले कयलार अंतर्धम पातन करले उद्वायी पदार्थगुलो उबे जाए और कालो कठिन पदार्थ पावा जाए जाके आम्रा मूलत एक कोक बोलबो। एबार उष्णता कम होले जे कोक पावो ताके आम्रा सॉफ्ट कोक बोलबो उष्णता बेशी होले जे कोक पावो ताके आम्रा हार्ड कोक बोलबो हार्ड कोक बोलबो। ताहले व्यूअर्स कोक सम्पर्के आशा करी तोमादेर धारणा क्लियर आउट हलो। चलो व्यूअर्स एर परवर्ती पोर्शन सम्पर्के आमरा एकटु डिटेल्स आलोचना करब एरपर आमरा पड़ब कोल गैस सम्पर्के। अच्छा व्यूअर्स तोमादेरके तो आमी एकटु बोलतेई भूले गेलाम जे ए सफ्ट कोक किन्तु कि हिसाबे व्यवहार करा हय आर हार्ड कोक कि हिसाबे। सफ्ट कोक व्यवहार करा हय जालानी हिसाबे हार्ड कोक व्यवहार करा हय जा माने सफ्ट कोक ताहले आमरा कि बुझलाम जालानी हिसाबे जालानी हिसाबे और व्यूअर्स हार्ड कोक आमरा कि हिसाबे पेते पारी हार्ड कोक व्यवहार करी धातु निष्काशनेर बिजारक पदार्थ हिसाबे। धातु निष्काशन जखन करा हबे तखन सेखाने बिजारक पदार्थ हिसाबे किन्तु आमरा ए हार्ड कोक व्यवहार करब। एरपरे आमरा जानबो कि बोललाम व्यूअर्स जे एर परवर्ती पोर्शन आमरा आलोचना करब कोल गैस सम्पर्के। ताहले एटा एकटु मुछे दिई कोल गैस सम्पर्के ताई तो व्यूअर्स देखो कोल गैस मूलत बिटुमिनास कयलार गैस मूलत बिटुमिनास कयलार अंतर्धम पातनेर फले आमरा पेते पारी बिटुमिनास कयलार अंतर्धम पातनेर फले आमरा मूलत पेते पारी। এবার দেখো ভিউয়ার্স এই বিটুমিনাস কয়লা অন্তধুম পাতনের ফলে যখন আমরা কোল গ্যাস পাবো তখন তার মধ্যে অশুদ্ধি হিসেবে CO2 NH3 HCN প্রভৃতি কিন্তু থাকে। তার মধ্য থেকে কিন্তু আমাদেরকে এই কোল গ্যাসকে চিহ্নিতকরণ করে নিতে হয় অর্থাৎ বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অশুদ্ধগুলিকে দূর করে আমরা কোল গ্যাস পেতে পারি। এই কোল গ্যাস কিসে ব্যবহার করা হয় বলো তো ভিউয়ার্স মানে পাইপলাইন মেরামত করতে কিন্তু এই কোল গ্যাস ব্যবহার করা হয়। তাহলে ভিউয়ার্স কোল গ্যাস সম্পর্কে আমরা কি জানলাম যে একটা বিটুমিনাস কয়লার অন্তর্ধম পাতন করলে কিন্তু আমরা সহজেই কোল গ্যাসকে পেতে পারি। এছাড়াও ভিউয়ার্স আমরা এটা জানলাম যে কোল গ্যাস সংগ্রহ করার সময় কিন্তু কোল গ্যাসে প্রচুর পরিমাণ অশুদ্ধ মিশে থাকে সেগুলো কী কী সেগুলো আমি বোর্ডে অবশ্যই উল্লেখ করে দেব আর এগুলো কিন্তু অশুদ্ধিগুলিকে দূর করেই আমাদেরকে কোল গ্যাসকে সংগ্রহ করতে হবে। তাহলে চলো এরপর আমরা জানবো ভিউয়ার্স পেট্রোলিয়াম সম্পর্কে। পেট্রোলিয়াম কী বলো তো ভিউয়ার্স ভূগর্ভ থেকে যে তরল জ্বালানি তোলা হয় তাকে আমরা খনিজ তেল বা পেট্রোলিয়াম বলি। এবার বর্তমান সভ্যতার বহুমুখী উপযোগিতার জন্য এই পেট্রোলিয়ামকে আমরা মূলত তরল সোনা বলি। তাহলে পেট্রোলিয়ামকে আমরা কি বলি ভিউয়ার্স তরল সোনা। এই পেট্রোলিয়াম যখনই তরল সোনাতে পরিণত হবে
তখনই কিন্তু ভিউয়ার্স আমাদের সেটা বহুমুখী দৈনন্দিন কাজে প্রচুর পরিমাণে ব্যবহৃত হচ্ছে। এই কারণে কিন্তু আমরা পেট্রোলিয়ামকে ভিউয়ার্স তরল সোনা বলি। বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমে হাজার হাজার বছর ধরে গাছপালা নিচে পড়ে, মানে মাটির নিচে পড়ে পেট্রোলিয়ামে পরিণত হচ্ছে। এই পেট্রোলিয়ামের মধ্যে বিভিন্ন রকম বস্তু থাকে, যেমন পেট্রোলিয়াম গ্যাস, কেরোসিন, ডিজেল, লুব্রিকেন্ট অয়েল, যেমন তার মধ্যে পেট্রোলিয়াম গ্যাস। এই তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস কিন্তু আমরা দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে কাজে লাগছে। এছাড়াও রয়েছে ডিজেল রয়েছে, সেগুলি কী কাজে লাগে, যেমন দেখো ভারী গাড়ি ও জেনারেটর জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, লুব্রিকেন্ট অয়েল বিভিন্ন যন্ত্রে পিচ্ছিলকারক পদার্থ হিসেবে ব্যবহার করা হয়। তাহলে পেট্রোলিয়ামে কিন্তু বহুমুখী উপযোগী ভূমিকা রয়েছে, তাই তো ভিউয়ার্স? বহুমুখী উপযোগী ভূমিকা রয়েছে। তাহলে একটা পেট্রোলিয়ামকে আমরা কেন তরল সোনা বলবো, আশা করি সেটা তোমরা বুঝতে পারলে। এরপরে পড়বো আমরা এলপিজি। দেখো এলপিজি কথার অর্থ হলো লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এলপিজি, এলপিজি কথার অর্থ হলো লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এই লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাসকে আমরা মূলত কীভাবে পেতে পারি? দেখো ভিউয়ার্স, পেট্রোলিয়ামকে যখন আমরা সাধারণ তাপমাত্রায় পাতন করি তখন প্রোপেন ও বিউটেনের গ্যাসীয় মিশ্রণ পাওয়া যায়, যাকে উচ্চ উষ্ণতায় শীতল করলে তরলে পরিণত হয়। সেই তরলই মূলত এই এলপিজি গ্যাস। বুঝতে পারলে ভিউয়ার্স? তাহলে এলপিজি গ্যাসকে আমরা কী করে পেতে পারি, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে। দেখো ভিউয়ার্স, আজকেও বোর্ডটা মুছতে খুবই সমস্যা হচ্ছে ওয়েদারটার জন্য, বোর্ডটা মুছতে অসুবিধা হলে বারে বারে মুছতে লিখতে খুবই সমস্যা হচ্ছে। যাই হোক, কী করা যাবে, যেরকম পরিস্থিতি হবে সেরকমভাবে তো আমাদেরকে মানিয়ে নিতে হবে। এক্স্যাক্টলি যেমনভাবে যেরকমই সিচুয়েশান আসুক, আমাদের কিন্তু পড়াশোনাটাকে একদমই কন্টিনিউ করতে হবে, কোনো ঢিলামি দিলে চলবে না। তাহলে চলো ভিউয়ার্স, এলপিজির পর আমরা আলোচনা করব প্রাকৃতিক গ্যাস। দেখো পেট্রোলিয়ামের কূপ এলাকায় আর কয়লাখনির অঞ্চলে মাটির নিচে যে গ্যাসীয় পদার্থ সঞ্চিত থাকে তাকে আমরা মাটির নিচে মূলত সঞ্চিত থাকে তাকে আমরা বলি প্রাকৃতিক গ্যাস। তাহলে প্রাকৃতিক গ্যাস কি, আশা করি সেটা তোমরা প্রত্যেকে বুঝতে পারলে ভিউয়ার্স। আর প্রাকৃতিক গ্যাস মূলত কি হয় বলো তো, হাইড্রোকার্বন গ্যাসের মিশ্রণ হয়, প্রোপেন, ইথিলিন, অ্যাসিটিলিন, বিউটেন প্রভৃতির মিশ্রণ। প্রাকৃতিক গ্যাস মূলত জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এছাড়াও কার্বন ব্ল্যাক প্রস্তুতিতে, জ্বালানি হিসাবে, এছাড়া কার্বন ব্ল্যাক প্রস্তুতিতে কিন্তু এই প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয়, সেটি কিন্তু মাটির নিচে সঞ্চিত করে রাখা থাকে। বেশ ভিউয়ার্স, এরপর আমরা পড়ব সিএনজি গ্যাস সম্পর্কে। দেখো সিএনজি কথার অর্থ হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। তাহলে সিএনজি কথার অর্থ কী ভিউয়ার্স? কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এই কম্প্রেসড ন্যাচারাল গ্যাস মূলত কীভাবে পেতে পারি? আমরা পেতে পারি এটি বর্ণহীন, গন্ধহীন। প্রাকৃতিক গ্যাসকে মাটির নিচ থেকে তোলার সময় উচ্চচাপের সিলিন্ডারে কিন্তু এই সিএনজি গ্যাস ব্যবহার করা হয়, অর্থাৎ জ্বালানি হিসাবে কিন্তু মূলত সিএনজি গ্যাসের একটা প্রবল ভূমিকা রয়েছে। তাহলে সিএনজি গ্যাস আশা করি কী কাজে লাগে সেটা তোমরা প্রত্যেকে জানলে। এবার ভিউয়ার্স, আজকে দেখো কত সুন্দর সুন্দর টপিক আমি আলোচনা করে দিলাম, যে একটা কোক আমরা কী করে মানে প্রস্তুত করতে পারি, সেই কোকের মধ্যে সফট কোক কোনটা, কোনটা হার্ড কোক। এরপর আমরা চলে গেলাম পেট্রোলিয়ামকে আমরা কেন তরল সোনা বলবো, পেট্রোলিয়ামের মধ্যে এমন কী ভূমিকা রয়েছে যে পেট্রোলিয়ামকে আমরা তরল সোনা বলতে হবে, কারণ এখান থেকে প্রচুর পদার্থ উৎপন্ন হয় যেগুলো আমাদের দৈনন্দিন কাজে ভীষণভাবে প্রয়োজনীয়। এরপর আমরা চলে গেলাম এলপিজি গ্যাস, অর্থাৎ লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যেটি আমরা তরলীকৃতভাবে পেতে পারি। কীভাবে পেলাম, কী ব্যবহার সবটাই জানলাম। এরপরে আমরা জানলাম মাটির নিচে যে প্রাকৃতিক গ্যাস থাকে তার কী কী ব্যবহার রয়েছে, এবং সর্বশেষ সিএনজি গ্যাস সম্পর্কে আমরা জানলাম, অর্থাৎ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। আচ্ছা ভিউয়ার্স, আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আর প্লিজ তোমরা ভালো করে পড়াশোনা করো, আজকে কার্বন ও জ্বালানি চ্যাপ্টারটি কিন্তু সম্পূর্ণ শেষ করে দিয়েছি, এবং নেক্সট ক্লাস কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেখানে কিন্তু আমরা লাইট অধ্যায় অবশ্যই শুরু করব, সেখানে কিন্তু আমি খুব ডিটেলসে খুব ভালোভাবে তোমাদের সব ডাউটস ক্লিয়ার করে দেবো। তাহলে ভিউয়ার্স, তোমাদের সকলের সঙ্গে দেখা হবে আগামী দিনে আরও একটি নতুন ক্লাসে। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো, আর কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও ভিউয়ার্স। তাহলে অবশ্যই তোমরা বোর্ড থেকে বিভিন্ন বিষয়গুলিকে নোট ডাউন করে নিতে একদমই ভুলবে না।